প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে বেলিজ বার্ড বিডি আমাদের অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে পবিত্র ঈদ উল আজহার দিন আমার সকল দর্শকদেরকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, আমাদের যাদের মুরগির খামার আছে অথবা গরুর খামার আছে, আমরা যারা খামারে আছি, খামারে আমাদের অধিকাংশ সময় দেখা যায় বসন্ত রোগ হয়। গরুর গায়েও হয়, মুরগির গায়েও হয়, হাঁসের গায়েও হয়, ছাগলের খামার থাকলে ছাগলের গায়েও হয়। এই বসন্ত রোগটি কেন হয়, এবং আমরা সকলেই জানি বসন্ত রোগটির কিন্তু উল্লেখযোগ্য কোনো ঔষধ নেই। তো যেটুকুই চিকিৎসা আছে, ঔষধগুলো কি গায়ে লাগানোর মতো কিছু ঔষধ, এই ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সুতরাং আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিয়মিত পশু পাখির রোগ ব্যাধি নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে সবার আগে সবসময় আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। প্রথম নম্বর প্রশ্ন আমাদের অনেকের মনে, যে আমাদের খামারে বসন্ত রোগটি কেন হয়। আমাদের স্থানীয় ডাক্তারদের সাথে যোগাযোগ করার পরে যতটুক জিনিস জানতে পারলাম, এবং ডাক্তারি বই পুস্তক ঘাটাঘাটি করার পরে যতটুক জিনিস জানতে পারলাম, বসন্ত রোগটি সর্বপ্রথম খামারে দেখা দেয় কিছু মশার আক্রমণ থেকে। অর্থাৎ মশার ভিতরে কিছু মশা এমন আছে, যে মশাগুলো যখন আপনার গরু এবং মহিষকে আক্রমণ করবে এবং আপনার মুরগিকে আক্রমণ করবে, তখনই আপনার মুরগির খামারে বসন্ত রোগটি দেখা দেবে। এই বসন্ত রোগটি খুবই মারাত্মক একটি রোগ। আপনার যে সমস্ত মুরগির বাচ্চার বয়স 2 থেকে 3 সপ্তাহ, অর্থাৎ 15 থেকে 20 দিন, এই সমস্ত মুরগিকে অধিকাংশ সময় বেশি আক্রমণ করে থাকে। বড় মুরগিকে একটু কম আক্রমণ করে। আর গরুর ক্ষেত্রে যে সমস্ত গরুর বয়স 2 থেকে 2.5 বছর, এই সমস্ত গরুকে আক্রমণটা একটু বেশি করে। বড় গরুকেও করে, কিন্তু একটু কম করে। তদ্রূপ ছাগলের বেলায় ওরকম। তো যখন আমাদের বসন্ত রোগটা প্রথমত শুরু হয় মশার আক্রমণ থেকে, মশা যখন আমাদের মুরগিকে অথবা আমাদের গরুকে আক্রমণ করে, এখান থেকে শুরু হয়। তারপরে রোগটা ছড়িয়ে পড়ে খামারে যদি ময়লা থাকে, ময়লা আবর্জনা থেকে। এই জন্য যখন সর্বপ্রথম আপনাদের খামারে বসন্ত রোগটি দেখা দিবে, তো সর্বপ্রথম আপনাদের কাজ হচ্ছে, যেই গরুটার ভিতরে বা যেই মুরগির ভিতরে বসন্ত রোগটি আপনারা দেখতে পাবেন, ওই গাভী বা ওই মুরগি বা ওই ছাগল বা ওই হাঁসটাকে খামার থেকে সাথে সাথে আলাদা করে দূরে একটা খামারে নিয়ে যাবেন, এবং খামারটাকে ভালো মতো সাথে সাথে পাক পরিষ্কার করে ফেলবেন। এবং বসন্ত রোগ উঠলে গরু, ছাগল এবং মুরগির শরীর প্রচণ্ড ব্যথা হয়ে যায়। সাথে সাথে এটার জন্য যেহেতু উল্লেখযোগ্য কোনো চিকিৎসা নাই, ডাক্তারের সাথে যোগাযোগ করে অ্যান্টিবায়োটিক কোনো মেডিসিন আপনারা নিতে পারেন। এবং বসন্ত রোগের যে সমস্ত বিচি এবং গোটাগুলো গায়ে ওঠে, ওগুলোর জন্য স্কিনে দেওয়া কিছু ঔষধ, এই যে গোটায় লাগানোর ঔষধ, এই 4টা ঔষধ এদিকে দেওয়া আছে। বায়োডিন, ব্যাকটেসিন, এখানে যে 4টা ঔষধ দেওয়া আছে, এই ঔষধগুলো আপনারা কিনে গরুর গায়ে লাগাতে পারেন। আশা করি 100% উপকার পাবেন এবং ফল পাবেন। আমিও পেয়েছি, যার জন্য আপনাদেরকে বললাম ঔষধগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।